আজকে বার করে দেবো চলে তাড়াতাড়ি মা বল নয় পিছে কলার ছড়া ফাটিয়ে দেবো। যাই করবি কর, ওইসব করিস নি বাবা। এখন চারিদিকে এমনি ঝামেলা চলছে। দাদা তুমি একটা ঝোড়া নিয়ে এসো তো, দুটো গুলি ছিটকে দেবে। না না গুলি দুটো ভরে রাখলে বন্ধুকে, এইটা কেউ এলে তখন কাজে লাগবে। ওরকম করিস নি বাবা। তাড়াতাড়ি মা বল নয় টাইম কলে চল। মা আমি বলবো একটু আগে যে ছেনার বাহক এত বড় ছেনা তো পেটে ঢুকবে। সকালের টাইম কলে জল ছেড়ে দেবো মা বলে। আচ্ছা তুই একটা ভালো করে বুঝ দেখি, আমি একটা এত বড় ছেনা এই যে পেটে থাকি, ঠ্যাং মারা এরকম বেঁধে থাকি। থাক বেরিয়ে থাক, অর্ধেকটা ভিতরে দড়িতে বেঁধে ঢুকি দেবো। যে যখন পারবে তার ধরে তোকে বেঁধে বেঁধে গোল করে ঢুকি দেবো। আচ্ছা মা বলতে হবে তো, বল মা বল। মাগি ওকে মা বলতে বলছি, আমি বলি যা করে সুরটা দিল কি ভালো হেসে বলছে মা গি সঙ্গীর ব্যাপারটা সঙ্গী। এটা এবার বলি তাড়াতাড়ি বল। খানে কি মাগে। আরে তুই কি রবীন্দ্রসঙ্গীত গাই কিছু? আমি যদি জানি এখনো সেটা কি বলতো, কোনটা? কবিগুরু রবীন্দ্রনাথ। হ্যাঁ আর আমি হচ্ছে রবিগুরু গোবিন্দনাথ। উল্টাটা। হ্যাঁ উল্টাটা। হ্যাঁ আমার কত নাম আছে জানো? নাম জিজ্ঞেস করবা। বল মা বল। ঠিক না ভুল? মা উঠে বসে বল, আবার শুয়ে বল। না আমার কি সুরা কেমন সখীর ঘাটে শুকিয়ে শোয়ার রোগ আছে। তুমি একটু সব না করো। আমি সবার একটু রোদ ওটা রোদ লাগলে তারপর আমি শোবো। একটু সব একটু আদর করে। না আমি সবাই শুতে পারি না। দেখো আদর করতে গেলে চাদর লাগবে। না ওই তো রোদে শো আর একটু রোদ লাগুক এদিকটা কথা নিয়ে। ওই পাশে শুবো। মা বল। ও গো গর্ভধারিণী মা কি মা ওটা পাঠার মতো মা। তাড়াতাড়ি ভালো করে মাটা বল। আমাদের ছাগল ডাকছে। বল না বাবা বল। ও গো মা গো আমায় তুমি ছেড়ে দাও। ছেড়ে দিলাম, যাবার সময় তোর চৈতন কেটে নিয়ে গেলাম। ওরে মামা গো বাবা গো, ও বাবা কি রে লুকি লুকি নিয়ে নিচ্ছে নাকি রে বাবা? আয় বাবা ওরে মামা গো বাবা গো, ও বাবা দেবটা কালো কথা কখন মারতে পাঠিয়েছি, ছেলেটা মাঠে নেই। এই তো এবার মাগি এসছে একবারে ব্লাউজ ফেলা উঠেছে। আজ মাগি যেটা করবো নি আরে কে বলতো? আরে ছাড়, আরে
ধরিসনি? আচ্ছা ভীম, তোর এই শরীরের এই কাদা এত কেন? সামনে বস করে দিও। কাদা হবে হ্যাঁ? যাও, ওরা বলুন। হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি। ওরা জানে কে গেছে মামা, কার সাউন্ড? আর তোর চৈতন্য কি হলো? মামা চিঠি ক্যাংড়ায় কেটে লেগে গেছে। চিঠি ক্যাংড়ায়? হ্যাঁ মামা, একটা মাটি চিঠি ক্যাংড়া কুচ করে কেটে চুপ করে বেরিয়ে গেছে।